করছে আজকে অনেক এক্সাইটেড আজকে প্রথমবার রিভিউ কি এটা যাবা এটা হচ্ছে রিং লাইট আমাদের জন্য ভিডিও করার জন্য নিয়ে আসছে আমার জন্য বুঝছেন তা আপনারা দেখতে থাকুন আনবক্সিং করি এরকম দেখতে আনবক্সিং করো এটা কি আর এটা হচ্ছে স্ট্যান্ড স্ট্যান্ড এটা হচ্ছে চার্জ দেওয়া আনবক্সিং করো খোলো দর্শকদের দেখো রিং লাইট নিয়ে আসছি আরইবি এলইডি লাইট আনবক্সিং করতেছি তো দেখুন দর্শক কি লাইট নিয়ে আসলাম হ্যাঁ সে ভিডিও পাবেন সেই বুঝছেন এখন ভিডিও সুন্দর হবে না রিং লাইট আস্তে দেখি দেখাও এটা কি কইতে পারো হ্যাঁ কি লাইট রিং লাইট আচ্ছা এটা আনবক্সিং করা হয়েছে রিং লাইট আনবক্সিং করা হয়েছে এখন এটা করো স্ট্যান্ডটা বাইর করো স্ট্যান্ডটা কি স্ট্যান্ড দেখাও আমার রিং লাইট আনবক্সিং করলাম এখন স্ট্যান্ডটা তারপর আপনাকে একদম সেট আপ করে দেখাবো সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা না টেনে আপনারা যদি কেউ কেনেন কমেন্টে জানাবেন আমরা দাম বলে দেবো কত টাকা দিয়ে কিনলাম স্ট্যান্ডে আনবক্সিং করা হইতেছে 5000 স্ট্যান্ডে বের করা হইতেছে এটা কি মায়ের দেবো এটা দিও মায়ের হবে তোমাকে পিটাবো আমাকে স্ট্যান্ড ঠিক আছে স্ট্যান্ডটা কতটুকু লম্বা আছে অনেক তুমি করতে পারবা সেট আপ করতে পারবা না তো রিং লাইট দেখতেছেন রিং লাইট আরেকটা কি আনছি চার্জার দেওয়ার আর কি দেখি চার্জার দেওয়ার এটা রিং লাইট এটা স্ট্যান্ড আমি দেখি সেট আপ করে দেখাই আপনারা ধরো আমি সেট আপ করে দিই না নিকে অনেক না দেখি আগে করে যাই আমি কখনো দেখা যাক আমি সেট আপ করে আপনাদের দেখাইতেছি সেটা করে দেখাইতেছি কিভাবে করে আমি কখনো করিনি তোমরা রেডি আমি কিন্তু চলবে আমরা সেট আপ করছি দর্শক দেখতে আসছেন লাইট সেট আপ করা হয়ে গেছে আমাদের রিং লাইট সামনে নিয়ে দিকে একটু ঘুরে যাও তো রিংটা এদিকে উপরেটা দেখো এই উপরেটা দেখো আমরা সেট আপ করছি তো দেখতেছেন এই সেট আপ করছি সবই তো দেখা যাক ও কেমন লাগছে আজকে অনেক এক্সাইটেড আজকে প্রথমবার রিভিউ খুব খুশি হয়েছে দর্শক আপনারা শুনতে আস্তে আস্তে হাসতে হাসতে নালে আবার দাঁত উঠে পালাইবো তুমি এই যে চালাত করে ওই দেখো সেই সাবাস সেই সাবাস বলতে সেই সাবাস ওই দেখো সেই সাবাস কেমন দেখছো এখন মনে করো এখানে তোমরা আর কি ক্যামেরা এনে দিলে লাইট লিপে দিলে তোমাদের নাক মুখ মনে করো ইয়ে দেই আমি একটু 10 লাইট লিপে দেখাই আপনাদের আলো কেমন হয় অনেক আলো দর্শক দেখতেছেন আমি আর চেঞ্জ করি অনেক দর্শক একদম পরিষ্কার হয়ে গেছে আপনারা দেখতে পেয়েছেন মনে আমাদের এইটা সাদা এরপর বাড়ানো যাইব কমানো যায় পরে কমতে আছে দেখতেছেন এই কমানো যায় অনেক বাড়ানো যায় পাওয়ার বাহ আচ্ছা দেখা যায় দর্শক দেখা যায় জানেন দেখা যায় দেখা যায় আমরা কালার হয়ে যাইতেছে এই কালার অনেক কালার অনেক সুন্দর দেখা যায় হ্যাঁ অনেক দেখা যায় অনেক সুন্দর দেখা যায় অনেক এটা ভালো সুন্দর দেখা যায় দর্শক আপনারা সুন্দর সুন্দর কিন্তু আছে কালার অনেক বাড়ানো যায় অনেক কিছু দাম হচ্ছে 5000 এক্সাইটেড আজকে প্রথমেই করছি আর তো দেখলেনই সব সেটআপ অনেক পাওয়ার কিন্তু তো যদি আপনি কিনতে চান কমেন্টে জানাবেন আর কত দাম নেছে আমরা প্রাইসটা বলে দেব সবাই ভালো থাকবেন কিছু বলবা এখন নতুন নতুন ভিডিও পাইবে বুঝছেন